হ্যালো, ওয়েলকাম টু ওয়ার্কিং এজেন্সি। আমরা টিকটক দেখার সময় বিভিন্ন ধরনের ফানি সাউন্ড শুনতে পাই। এগুলো আমরা কিভাবে ব্যবহার করব এবং কোত্থেকে ডাউনলোড করব। এগুলোকে ডাউনলোড করার জন্য আপনাকে ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। আমি আমার ফোন থেকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে সার্চ বারে লিখতে হবে ভাইরাল, VIRA। ওকে, যে লেখাটা আমি লিখবো ওইটা আগে একবার লিখছি, এই জন্য চলে আসছে সবার উপরে ভাইরাল ফানি সাউন্ড ইফেক্ট। ওকে, আমি এখানে একটা ক্লিক করে দেব। তারপরে যে নিচে যে সাইটটা আছে পিক্সেবে, এটা একটা খুবই ভালো সাইট। এছাড়াও সাইট আছে, সবগুলোতেই ফানি সাউন্ড পাবেন। এখানে একটা লিস্ট চলে আসছে, মেবি উপরে 3টা সাইট দেখতে পাচ্ছেন। এখানে এই 3টা সাইট, 3টার মধ্যেই কিন্তু আপনার ফানি সাউন্ড ইফেক্ট পাবেন। কিন্তু এই 3টা থেকে আমি পিক্সেবেটা খুবই ভালো মনে করি। এটা আমাদের কপিরাইট আসবে না, এটা ফ্রি। তাহলে আমি এখানে একটা ক্লিক করে দিব এই সাইটটার উপরে। ওকে, আমরা যেই ফানি সাউন্ডগুলো করছিলাম এগুলো এখন চলে আসছে। আমি একটু শোনাই আপনাদেরকে। আচ্ছা, আমরা কিভাবে শুনবো, শোনানোর জন্য এখানে এই কোণায় দেখেন প্রত্যেকটা সাউন্ডের এখানে একটা প্লে অপশন আছে ভিডিওর মতো। আমি যদি এখানে একটা ক্লিক করি, আশা করি শুনতে পাচ্ছেন আপনি সাউন্ডটা। ওকে, এই সাউন্ডগুলো আপনার যেই ধরনের সাউন্ড দরকার, আপনার যদি যে কোনো রকম সাউন্ডের প্রয়োজন হয়, তাহলে এখানে সার্চ আইকন আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে আপনার কোন ধরনের সাউন্ড ইফেক্ট প্রয়োজন এখানে আপনি লিখে সার্চ করবেন। যে ধরনের সাউন্ড প্রয়োজন এখানে লিখে যদি সার্চ করেন, তাহলে কিন্তু আপনি সার্চ করার পরে পেয়ে যাবেন। তারপর ডাউনলোড করার জন্য এখানে প্রত্যেকটা সাউন্ডের কর্নারে এই সাইডে, ডান সাইডে একটা ডাউনলোড আইকন আছে। আমি একটা ডাউনলোড করে দেখাচ্ছি। আমি মনে করেন সবার উপরে যেটা আছে এটা ডাউনলোড করব। তাহলে আমি এই ডাউনলোড অপশনে একটা ক্লিক করে দেব। দেখুন আমার এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, ফাইল ডাউনলোডেড। যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।